হ্যাঁ, সৌভিক দাস। ঠিক আছে, থ্যাংক ইউ দাদা। রাউটার। এইদিকে আয়। ধর এই ফোনটা ধর। রেকর্ডিং করতে হবে। ধর। দেখা সব সিল আছে। पता नहीं नकली से लेके पता नहीं तो तक नहीं। तू ওরকমই ধরে রাখ। अरे यार এদিকে পুরনো রাউটারটা কি করলি? খেয়ে নিয়েছি।
আমার গাড়িটা নিয়ে নিলি তুই? এটা তোর গাড়ি? কি? এটা তোর? আমার ব্যাগের দিয়ে পেয়েছি আমি। তোর ব্যাগে আমি রেখেছিলাম যেদিনকে নিয়ে গেছিলাম আমি। হাত লাগাবি না যেন, এটা আমি দেখি না তারপর? যেন হাত লাগাতে। শুনেছিস? এটা যেন হাত লাগাতে দেখি না আমি। আমি ভাবলাম অন্য কারো গাড়ি, এটা দিয়ে দিয়েছে আমার ব্যাগে।